হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। শীতকালে অতি সহজে বাচ্চারা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়। এর মধ্যে অন্যতম হলো কমন কোল্ড বা সাধারণ সর্দি কাশি। যদি বাচ্চাদের অতি সহজে সর্দি লাগে এবং এই সর্দি থেকে কিভাবে মুক্তি পেতে পারে সেই বিষয়গুলো জানা থাকে, তাহলে আপনারা সহজে বাচ্চাদেরকে চিকিৎসা করাতে পারবেন। বাচ্চাদের যদি সর্দি কাশি হয় সেক্ষেত্রে বয়স অনুযায়ী বিভিন্ন রকম সিরাপ ব্যবহার করতে হবে। সব বয়সের জন্য একই রকম সিরাপ ব্যবহার করা উচিত হবে না। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরব। কত মাস বয়সী বাচ্চার ক্ষেত্রে কি পরিমাণ সিরাপ দিতে হবে, কোন ধরনের সিরাপ ব্যবহার করতে হবে, কতদিন দিতে হবে ইত্যাদি আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করি পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি যে সিরাপটির কথা বলবো তা হলো পেডিয়ামিন, যার মূল উপাদান হলো ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত শিশু বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। 3 মাস বয়স থেকে 6 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে হাফ চা চামচ বা 2.5 মিলিলিটার দিনে 2 বার করে খাওয়ানো যেতে পারে। এরপর হলো 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে টোফেন সিরাপ, যার মূল উপাদান হলো কিটোটিফেন। এটি ব্যবহার করা যেতে পারে। হাফ চা চামচ করে দিনে 2 বার খাওয়ার পর খাওয়াতে হবে। এরপর হলো ফ্যাক্সো সিরাপ, যার মূল উপাদান হলো ফ্যাক্সোফেনাজিন হাইড্রোক্লোরাইড। এই সিরাপটি 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বাচ্চার বয়স যদি 1 থেকে 2 বছর হয় সেক্ষেত্রে হাফ চা চামচ বা 2.5 মিলিলিটার দিনে 2 বার খাওয়ানো যেতে পারে। এই ওষুধগুলো মূলত বাচ্চাদের সর্দি ঠান্ডা কাশির জন্য ব্যবহার করা হয়ে থাকে। এগুলো হলো অ্যান্টিহিস্টামিন ঔষধ। তবে ওষুধের পাশাপাশি কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন বিনা প্রয়োজনে শীতের সময় বাচ্চাকে বাইরে নেওয়া উচিত হবে না। আর যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে বাইরে নেওয়ার সময় অবশ্যই পায়ে মোজা, মাথায় টুপি ব্যবহার করতে হবে যাতে বাচ্চার ঠান্ডা না লাগে। আর বাচ্চাকে শোয়ানোর সময় মাথা উঁচু করে রাখতে হবে। আর যে বিষয়টি করতে হবে তা হলো নর্সল স্যালাইন দিয়ে বাচ্চার নাক পরিষ্কার করতে হবে। 1 ফোঁটা করে দিনে 3-4 বার ব্যবহার করা যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।